প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে পার্টসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইঞ্জিনের ওয়াটার জ্যাকেট। এই ওয়াটার জ্যাকেটের এই পাশে থাকে আপনার ওয়াটার পাম্পের সাথে। আপনি একটু দেখেন, এটা ওয়াটার পাম্পের সাথে। এটা ওয়াটার পাম্পের লগে থাকে, এটা থাকে আপনার রেড ওয়াটারের পাইপের। আর রেডিওটার রেডিওটারের পাম্পের সাথে থাকে এটা একটা। হ্যাঁ, যারা আসলে কাজ শিখতে চান তারা পুরো ভিডিওটি দেখবেন। আমি পুরো বিষয়টি আপনাদেরকে দেখাবো। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অয়েল গান। এই অয়েল গান দিয়ে পার্টসের বিভিন্ন জায়গায় এটা মোবিল দেওয়া হয়। আর এইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টুলস। এই টুলসের বিভিন্ন নাম রয়েছে, এক এক টুলসের নাম এক এক রকমের। এটা বিভিন্ন ইঞ্জিনের বিভিন্ন যন্ত্রাংশ খোলার জন্য এই টুলসগুলো প্রয়োজন পড়ে। এই টুলসের আবার বিভিন্ন মাপ রয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিস। এই পটে গ্রিস থাকে আর কি, গ্রিসটা খুলে দেখানো হবে। আর এটা গ্যাসকেট মেকার, মানে এক ধরনের আঠা। এই আঠা গ্যাসকেটকে জড়ানোর জন্য প্রয়োজন পড়ে। এটা দেখতে পাচ্ছেন এটা তো আসলে হেমার, সবাই আমরা হাতুড়ি বলে চিনি। আর এই যে যন্ত্রাংশটা আমরা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে ফ্লাই হুইল। এই ফ্লাই হুইলটা ক্র্যাঙ্ক শ্যাফটের সাথে লাগানো আছে ইঞ্জিন। আর এটা হচ্ছে ইঞ্জিন ব্লক। এই ইঞ্জিন ব্লকের ভিতরে রয়েছে পিস্টন। এই পিস্টন কানেক্টিং রড দিয়ে বাঁধা আছে। এই যে এই হোলগুলোর ভিতরে পিস্টনগুলো থাকে। ক্র্যাঙ্ক মানে হচ্ছে আঁকা বাঁকা। আর এটা হচ্ছে অয়েল চেম্বার। আমরা যে মোবিলটা এখানে রাখা হয় এই নিচের অংশটাকে হচ্ছে অয়েল চেম্বার। এখানে অয়েলগুলো জমা হয়, অর্থাৎ গাড়ির এই যন্ত্রাংশ ভিতরে যে যন্ত্রাংশ আছে এটা উঠানো নামানোর জন্য, মানে সহজ করার জন্য এই অয়েলটা দেওয়া হয়। এটা হচ্ছে হাওয়া। এই যে যেটা মুখা আছে এখানে অয়েল ফিল্টার লাগানো থাকে, মোবিল ফিল্টার। মোবিলের সাথে যেহেতু ময়লা না থাকে এই জন্য এর সাথে একটা ফিল্টার থাকে। ফিল্টারটা আমি দেখাবো। কিছু এ করেন না, তারা কিছু আউলে যাবে, বুঝছেন? কিছু করেন না, আউলে যাবে আমার। না, আমি আপনার থেকে দূরে আছি। আর দর্শক শ্রোতা, এটা দেখতে পাচ্ছেন এটা নাম হচ্ছে ক্লাস প্লেট। এ হচ্ছে প্রেসার প্লেট। আর এই যে যেটা দেখাতে পাচ্ছেন লম্বা, এটা না হচ্ছে ক্যাম্পশ্যাফট। এই ক্যাম্পশ্যাফটটা দেখতে পাচ্ছি। আর এইগুলোকে বলা হয় ভাল্ব। এখানে দুই ধরনের ভাল্ব রয়েছে। এই যে লম্বা লম্বা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাল্ব। এই ইঞ্জিন হেডের সাথে এই ভাল্বগুলো বাঁধা থাকে। এই ভাল্ব হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ইনটেক ভাল্ব
আর হচ্ছে এক্সস্ট ভাল্ব, আর আছে এটাকে বলা হচ্ছে গ্যাসকেট। এই গ্যাসকেট ইঞ্জিনের বডিতে লাগানো থাকে, মানে ইঞ্জিনকে যাতে শক্তভাবে বেঁধে রাখতে পারে। এই বিভিন্ন ধরনের গ্যাসকেট দেখতে পাচ্ছেন আপনারা। এই যেটা হচ্ছে ইঞ্জিন কভার, এটা পিট কভার আর কি। এই ইঞ্জিনের উপরে যে রকারাম অ্যাসেম্বলি থাকে, এই অ্যাসেম্বলিটা এই কভারটা দিয়ে ঢাকা থাকে। এইটা হচ্ছে রকারাম অ্যাসেম্বলি, এটা একটা পুশ রডের সাথে বাঁধা আছে। আর এই যন্ত্র অংশটা এটা হচ্ছে ওয়াটার পাম্প। পানিকে সার্কুলেশন করার জন্য এই ওয়াটার পাম্পটা প্রয়োজন পড়ে। ইঞ্জিনকে ঠান্ডা রাখার জন্য এই ওয়াটার পাম্প অনবরত কাজ করে থাকে। এই ওয়াটার পাম্প যদি খারাপ থাকে তাহলে ইঞ্জিন গরম হয়ে যাবে। এই যন্ত্রটা হচ্ছে ওয়াটার পাম্প। আর এইগুলো কি আমরা, এটা হচ্ছে পিস্টন। এটা হচ্ছে অসার, এই যে বিভিন্ন ধরনের অসার, বিয়ারিং। এটা হচ্ছে মেইন বিগ অ্যান্ড বিয়ারিং, এই যন্ত্রটার নাম। তো আমি পুরা গাড়ি কিভাবে বাঁধতে হয়, কিভাবে খুলতে হয়, গাড়ি থেকে নামাতে হয়, আপনারা পুরো ভিডিও না দেখলে আসলে বুঝতে পারবেন না। কেউ অল্প দেখে বাদ দেবেন না, পুরা ভিডিওটি দেখুন, তাহলে শিখতে পারবেন। বাস্তবে তো আপনাদের কাজ করতেই হবে। তারপরে আপনারা যারা ভিডিও দেখে অনেকটা শিখতে চান, তারা পুরো ভিডিওটি দেখুন। পুরো অল্প দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একে বলা হয় স্পার্ক প্লাগ। এটা পেট্রোল ইঞ্জিন, পেট্রোল, ডিজেল এবং গ্যাস ইঞ্জিন হলে এই ধরনের প্লাগের প্রয়োজন পড়ে। এই স্পার্ক প্লাগ, এটা হচ্ছে স্পার্ক প্লাগ। এগুলো সাধারণত পেট্রোল গাড়ি, ডিজেল গাড়িতে থাকে না, শুধু পেট্রোল গাড়ি, গ্যাসের গাড়ি, এই ধরনের গাড়িতে এই স্পার্ক প্লাগগুলো থাকে। আর এটা হচ্ছে এক ধরনের রেঞ্জ, এটা হচ্ছে বিভিন্ন ধরনের গুটি রেঞ্জ। যারা আসলেই কিছু শিখতে চান, তারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন যে আসলে কীভাবে কী করা হয়। আমি পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ইঞ্জিন খুলে ইঞ্জিনকে কীভাবে আবার কাজ করা হয়, কীভাবে পরিষ্কার করা হয়। এটা হচ্ছে কেরোসিন তেল আছে, এই কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রাশ দিয়ে। কেরোসিন তেল দিয়ে, যে অকটেন দিয়ে, এটা হচ্ছে অকটেন। আসলে সব জায়গায় কেরোসিন তেল চলে না, কিছু কিছু জায়গায় অকটেনের প্রয়োজন পড়ে। কীভাবে লাগানো হয় পুরো ভিডিওটি কীভাবে লাগানো। এই যেটা লাগানো হচ্ছে, এটার কি নাম বলে? এটা অয়েল প্রেশার সুইচ। অয়েল প্রেশার সুইচ। অয়েল প্রেশার সুইচ। অয়েল